নমস্কার, গুড আফটারনুন। আমি ডক্টর রাহুল দত্ত, নর্থ ক্যালকাটায় একজন প্র্যাকটিসিং জেনারেল ফিজিশিয়ান। আজকে আমি গর্ভাবস্থায় কাশির সম্বন্ধে কিছু কথা বলতে চাই। এখন কাশি গর্ভাবস্থায় একটা খুব কমন প্রবলেম, এবং কাশির সমস্যা গর্ভাবস্থায় মায়ের কাছে এবং পরিবারের কাছে অনেক সময় একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এটা মনে রাখা দরকার যে গর্ভাবস্থায় কাশি কিন্তু একটা খুব সাধারণ সমস্যা, তবে এই সম্বন্ধে লোকের অবহিত থাকা দরকার এবং কি ধরনের কাশি এবং কেন কাশি হচ্ছে এটা সম্বন্ধে আমাদের জেনে রাখা দরকার। আমরা এই আলোচনাতে কিছু কিছু কাশির কমন সাধারণ যে সমস্যা বা কারণ সেটা নিয়ে আলোচনা করব, কিভাবে সেটাকে প্রতিরোধ করা যায়, কি কি বাড়ির যে সাধারণ যে চিকিৎসা সেটা কখন কখন ক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নেব সেটা আমরা আলোচনা। এখন কি কি কারণে গর্ভাবস্থায় কাশি হতে পারে? অনেকগুলো সাধারণ কারণ থাকতে পারে। একটা হচ্ছে এই এখন যে আবহাওয়া চলছে তাতে ইনফ্লুয়েঞ্জা বা কমন কোল্ড যেটাকে আমরা বলি, সেটা সবচেয়ে বেশি সংখ্যা এখন দেখা যাচ্ছে, এবং গর্ভাবস্থায় মায়েদেরও মায়েরা সেটা তার থেকে সাফার করতে পারে। তাছাড়া যেটা হয় এই ওয়েদারে অ্যালার্জির প্রবলেম খুব বেড়ে যায়। বিভিন্ন ধরনের অ্যালার্জেন বাতাসে থাকে, তার সঙ্গে এয়ার পলিউশন মিশে একটা অ্যালার্জিক কাশি বা অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিক রাইনোসাইনাইটিস গর্ভাবস্থায় মায়েদের হতে পারে। তাছাড়া কিছু কিছু আনকমন, খুব একটা পরিচিত নয় এরকম কারণ থাকতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সাইনোসাইটিস বা রাইনোসাইনোসাইটিস, এই হচ্ছে গলার প্রদাহ বা ফ্যারিঞ্জাইটিস। 3 নম্বর চেস্টে কনজেশন বা ব্রঙ্কাইটিস, তার সঙ্গে কারোর কারোর আগে থেকেই ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকতে পারে, যেটা এই এই মরশুমে বেড়ে যেতে পারে। তার সঙ্গে একটা অ্যাডেড ইনফেকশন যোগ হয়ে, এবং সবচেয়ে যেটা কনসার্ন বা উদ্বেগের কারণ সেটা হচ্ছে নিউমোনিয়া ইনফেকশন চেস্টে, এটার জন্য আমরা সবসময় সতর্ক থাকবো। আরেকটা খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং কাশির কারণ গর্ভাবস্থায় হচ্ছে পিইআরডি বা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল রিফ্লাক্স। তো এইটার সমস্যাটা হচ্ছে যে গর্ভাবস্থায় যেহেতু পেটের আয়তনটা বেড়ে যায় বাচ্চা ইউটেরাসে থাকার ফলে, তার ফলে মানুষের স্টমাকের ওপরে ইউটেরাস চাপ দেয় এবং সেটাকে ওপর দিকে ছাড়ে। সুতরাং অ্যাসিডটা নিচের দিকে নামার বদলে আমাদের যে খাদ্য নালী ইসোফেগাস, তার নিচে যে স্ফিংটারটা আছে সেই স্ফিংটারটা অনেক সময় গর্ভাবস্থার সময় একটু লুজ হয়ে যাওয়ার ফলে সেখান দিয়ে অ্যাসিডটা ওপরের দিকে ওঠে, এবং সেই অ্যাসিডটা গলাতে ইরিটেশন সৃষ্টি করে একটা কাশি সৃষ্টি করতে পারে। এটা ইম্পর্টেন্ট ব্যাপার এই কাশি সমস্যাকে ট্রিট করার জন্য বা সেটাকে বোঝার জন্য, সেটা হচ্ছে এই কাশিগুলোতে মায়ের এবং বেবির কি কোনো ক্ষতি হচ্ছে বা সেরকম কোনো মারাত্মক কমপ্লিকেশন বা উদ্বেগের কি কারণ আছে। এখন কিছু কিছু কাশির যে কারণ আমি আগে বললাম, যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সিওপিডি, এগুলো নিশ্চয়ই উদ্বেগের কারণ, এবং এই জিনিসগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে বাড়িতে ট্রিটমেন্ট করা উচিত নয়। এখন এই কাশির জন্য বাচ্চার কি কোনো ক্ষতি হতে পারে? সাধারণত দেখা যাচ্ছে যে বাচ্চাদের যে প্রোটেকশন মায়ের গর্ভাবস্থায় বাচ্চার যে প্রোটেকশনের মধ্যে থাকে, চারিদিকে একটা সুরক্ষিত আবরণের মধ্যে ইউটেরাসের মধ্যে থাকে, তাতে সাধারণ খুব কমন কাশিতে বাচ্চার খুব একটা কোনো ক্ষতি হওয়ার কথা নয়, কারণ তারা ভালোভাবে প্রোটেক্টেড থাকে ইউটেরাসের মধ্যে, এবং তাদের চারিপাশে একটা কুশনের মতো আবরণ থাকে, যেটা তাদের কাশি থেকে রক্ষা পায়। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার প্রেগন্যান্সির কমপ্লিকেশন, এটাকে আমরা বলি অ্যাব্রাপসিও প্লেসেন্টা। এটা হচ্ছে কোনো কারণে প্লেসেন্টা যদি ইউটেরাইন বেড থেকে ডিসপ্লেসড হয়ে যায়, তখন একটা সিভিয়ার ব্লিডিং আরম্ভ হতে পারে, এবং তাতে বেবি এবং মায়ের জীবন সংশয় হতো। এখন কাশি কি এই অ্যাব্রাপসিও প্লেসেন্টা বা প্লেসেন্টাল যে সেপারেশন সেটা প্রেসিপিটেট করতে পারে? তার উত্তর হচ্ছে না, কারণ সাধারণত দেখা গেছে ইউটেরাসের কাশির জন্য ইউটেরাসে আলাদা করে কোনো কন্ট্রাকশন হয় না, যার জন্য অ্যাব্রাপসিও প্লেসেন্টা বা প্লেসেন্টাল সেপারেশনের সম্ভাবনা প্রায় নেই বললেই বলা যায়। আরেকটা জিনিস যেটা মাথায় রাখা দরকার, এই যে আমরা হোম রেমেডিস বা বাড়ির ঘরোয়া চিকিৎসার কথা বলছি, এটা হচ্ছে কিছু কিছু হার্বাল টি, কিছু কিছু টোটকা ওষুধ, কিছু কিছু ওভার দ্য কাউন্টার ওষুধের দোকানে বলে মেডিসিন নিয়ে আসা এবং সেটা প্রেগনেন্ট ওমেনকে খাওয়ান, এগুলো কিন্তু আমাদের অ্যাভয়েড করা উচিত, যাতে কিন্তু লং টার্মে হয়তো বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কোনো ধরনের কাশিতেই, খুব সাধারণ কাশি না হলে এবং বাড়ির হালকা টোটকা বা হালকা রেমেডিতে সেটা যদি নির্মূল না হয়, সবসময় ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্রেগনেন্ট গর্ভাবস্থায় যে মা আছে তাদের চিকিৎসা করা উচিত। এখন কোন কোন খুব বিশেষ ক্ষেত্রে আমাদের তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া উচিত হবে, সেটা হচ্ছে 1 নম্বর, যে ধরনের কাশি আপনাকে নর্মাল খাওয়া
বা শোয়া থেকে বিরত রাখছে, মানে সেটা আপনি করতে পারছেন না। 2 নম্বর হচ্ছে 4-5 দিনের বেশি কাশি, যেটা কিছুতেই কোনো ওষুধেই কমছে না। 3 নম্বর হচ্ছে কাশির সঙ্গে আপনার যদি জ্বর আসে, 102 বা তার বেশি মাত্রায় জ্বর আসে, এটা একটা ইনফেকশনের লক্ষণ। 4 নম্বর হচ্ছে কাশির সঙ্গে যদি কফ বেরোয়, যার রং হালকা হলুদ থেকে সবুজ, ব্লিডিং থাকে তার সঙ্গে, তার জন্য আপনাকে সবসময় ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ বা হাসপাতালের পরামর্শ নিতে হবে। এখন ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনার কাশি কি কারণে হচ্ছে সেই ডায়াগনোসিসটা করবেন। তিনি আপনাকে অনেকগুলো প্রশ্ন করবেন, কবে থেকে কাশি, কিরকম ধরনের কাশি, শুকনো কাশি না কফ উঠছে এরকম কাশি, তার সঙ্গে কোনো রকম শ্বাসকষ্ট আছে কিনা, কোনো রকম বুকে চাপ অনুভব করছেন কিনা, এবং অন্য কোনো সিমটম আছে। ফিজিক্যাল এক্সামিনেশন করে ডাক্তারবাবু আপনাকে চেস্ট এক্সামিনেশন করে এবং অন্যান্য ভাইটাল সাইন্স চেক করে এটা আপনাকে দেখবেন, এবং আপনার কোন রকম গলায় বা অন্য কোথাও কোনো লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি খোলা আছে কিনা সেটা উনি চেক করে দেখবেন, যেটা একটা ইনফেকশনের কারণ হতে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি ফিজিক্যাল এক্সামিনেশনের পরেও ডাক্তারবাবু শিওর না হন, তাহলে হয়তো তিনি আপনার গলার ভেতরটা ভালো করে পরীক্ষা করতে পারেন টর্চ বা একটা ইনডাইরেক্ট লাইরিঙ্গোস্কোপ দিয়ে। 2 নম্বর হচ্ছে কিছু ব্লাড টেস্ট, রক্ত পরীক্ষা, যেটা ইনফেকশন বা অ্যালার্জি ডায়াগনোজ করতে সুবিধা হয়, এরকম টাইপের কোন রকম রক্ত পরীক্ষা করতে দিতে পারেন বা থুতু পরীক্ষা করতে দিতে পারেন। সাধারণত আমরা কখনোই প্রেগনেন্ট উইমেনদের এক্স রে করতে বা কোন রকম সিটি স্ক্যান বা রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন করতে বলি না, তাতে বেবি ক্ষতি। এখন কি কি সেফ রেমিডিস বা সাবধান সাবধান যে চিকিৎসা পদ্ধতি, সেগুলো আমরা প্রয়োগ করতে পারি এই ধরনের পেশেন্টের। সাধারণত আমরা কিছু কিছু অ্যান্টি অ্যালার্জিক আছে যেগুলো মোটামুটি সেফ, সেগুলো আমরা দিতে পারি। তার সঙ্গে কাশিটা যদি শুকনো কাশি হয় কমিয়ে রাখার জন্য ডেক্সামেথাসোন টাইপের সিরাপ দেওয়া যেতে পারে। রোয়াপিনেসিন বলে এক ধরনের আছে ওষুধ, যেটা কফটাকে লিকুইফাই করতে সাহায্য করে, এক্সপেক্টরেট করতে সাহায্য করে। কিছু কিছু ইনহেলড ওষুধ আছে, মানে যেগুলো আপনাকে পাম্প হিসাবে দিতে হবে, যেগুলো আপনার লাংসের ভেতরে গিয়ে কাজ করে এবং কাশিটা কমাতে সাহায্য করে। তার সঙ্গে আপনি বাড়িতে স্যালাইন গার্গেল বা স্টিম ইনহেলেশন ইউজ করতে পারেন, যেটা কাশিতে আপনাকে হেল্প করবে। তার সঙ্গে বেশি মাত্রায় গরম লিকুইড খাবার, চা, কফি, স্যুপ, হরলিক্স বা কোন রকম হেলথ ড্রিঙ্ক যেটা গরম আছে, এরকম টাইপের খাবার খেলে আপনার গলাটা সুদিন। এই ধরনের কাপ সিরাপে বেশি মাত্রায় অ্যালকোহল বা সুগার থাকে, এই রকম কাপ সিরাপ ইউজ করা, কারণ যদি কাপ সিরাপে বেশি মাত্রায় সুগার থাকে সেটা বডির মেটাবলিজমের পক্ষে খারাপ, এবং অ্যালকোহল ডেফিনেটলি প্রেগনেন্সিতে একেবারেই বারণ। আর কি কি আপনি বাড়িতে থেকে করতে পারেন? প্রচুর পরিমাণে লিকুইড বা জল বা তরল জাতীয় খাবার খাবেন। ভিটামিন সি জাতীয় খাবার খেতে পারেন বা ভিটামিন সি রেগুলার ট্যাবলেট নিতে পারেন, যেটা আগে বললাম। হট স্যুপ নিতে পারেন, তার সঙ্গে বিভিন্ন স্যুপের মধ্যে একটু অ্যান্টি অক্সিডেন্ট যে মশলা বা ভেজিটেবল, মানে রসুন, হলুদ, আদা, এগুলো মিশিয়ে চা বা স্যুপের সঙ্গে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কাশিতে সাধারণত যেগুলো আমরা এখন দেখছি ভাইরাল কাশি, সেগুলোকে শরীর ভীষণ দুর্বল করে, এবং তার জন্য কিন্তু গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং সুষম আহার, এই দুটো খাওয়ার জন্য খুব, রেস্ট এবং রিকভারির জন্য খুব দরকার। এখন এই কাশিটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি বা প্রতিরোধ করতে পারি, যাতে গর্ভাবস্থায় মায়েরা মোটামুটি সুস্থ থাকে? এক হচ্ছে হেলদি লাইফস্টাইল, মানে একটা সারাদিনে নিউট্রিশন খাবার খাওয়া, সুষম খাবার খাওয়া, টাইমলি খাবার খাওয়া, এবং কোন রকম খাবার স্কিপ না করা, কোনো উপোস না করা, এবং বেশি স্পাইসি খাবার, তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস, এগুলো অ্যাভয়েড করা। আপনার গর্ভাবস্থায় আপনার ডাক্তারবাবু যে ভিটামিন বা অন্যান্য ক্যালসিয়াম, আয়রন দিয়েছেন, সেগুলো খেয়ে যাওয়া, নিজের হাইজিনটাকে ঠিকঠাক মেনটেন করা, আর সর্দি কাশি হলে বারে বারে নাকে বা চোখের মধ্যে হাত না দেওয়া, যাতে ইনফেকশনটা স্প্রেড করতে। এখানে আপনি থাকছেন, যে পরিবেশে আপনি থাকছেন, সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং যতটা সম্ভব ধুলোবালি মুক্ত রাখার চেষ্টা করতে হবে। এবং আপনার সর্দি কাশি হলে বা বাড়ির অন্য কারোর সর্দি কাশি হলে তাদের কাপ, প্লেটস বা অন্যান্য যে খাবার সরঞ্জাম, সেগুলো আপনি অ্যাভয়েড করুন, শেয়ার করতে অ্যাভয়েড। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, আপনি চান করে যে টাওয়েল ইউজ করেন বা যে গামছার মুখ মুছেন বা গা হাত পা মুছছেন, সেটা আপনি সম্পূর্ণ আপনার এক্সক্লুসিভলি আপনার জন্য রাখবেন, সেটা কারোর সঙ্গে শেয়ার করবেন না। যদি বাড়িতে কারুর বা আপনার নিজের এরকম ভাইরাল ফ্লু হয়, যেটা এখন ঘরে ঘরে হচ্ছে, এবং আপনি যদি প্রেগনেন্ট বা গর্ভাবস্থায় থাকেন, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি নিজেকে একটু আইসোলেট বা আলাদা করে রাখুন, যাতে আপনার থেকে কোনো ইনফেকশন অন্যদের না ছড়ায়, এবং অন্য থেকে কোনো নতুন ইনফেকশন যেন আপনার না হয়। মুখটা ভালো করে মাস্ক দিয়ে বা একটা রুমাল দিয়ে বেঁধে রাখুন, যাতে নাক ও মুখের যে ড্রপলেট গুলো থাকে সেগুলো এদিক ওদিক না ছড়ায়। যদি আপনাকে কাশতে হয়, তাহলে মুখে হাত চাপা দিয়ে কাশুন, যাতে কাশির যে ড্রপলেটস গুলো সেগুলো অন্য জায়গায়
জায়গায় না ছড়ায়। এবং বারে বারে মাউথ ওয়াশ করুন, বারে বারে হাত ধুন। ধোয়াটা খুব ইম্পর্টেন্ট সর্দি কাশিকে প্রিভেন্ট করা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এখন যেটা হচ্ছে, যেটা আমরা এখন সবাইকে অ্যাডভোকেট করছি, ইয়ারলি একটা করে ইনফ্লুয়েঞ্জা শট বা ফ্লু শট নেওয়া, যেটা প্রেগনেন্সিতেও নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এবং সেটা যদি আপনার না নেওয়া থাকে তাহলে আপনার মনে হয় আপনার যে ট্রিটিং ফিজিশিয়ান আছে তার সঙ্গে পরামর্শ করে একটা ফ্লু শট নিয়ে নেওয়া উচিত। তো আমরা মোটামুটি আলোচনা করলাম যে কি কি কারণে কাশি হয়, কি তার প্রিভেনশন, কি কি ওষুধ আপনি নিতে পারেন, কি কি হেলদি লাইফস্টাইল আপনি মেনটেন করতে পারেন, এবং এই কি ধরনের সাবধানতা অবলম্বন করলে আপনি ও আপনার বেবি দুজনেই সুস্থ থাকবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে টাইমলি আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। যখনই সিমটম কম থাকবে তখনই যোগাযোগ করুন, যাতে জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে না যায় এবং ইনফেকশনটা যেন ছড়িয়ে না। তাতে কিন্তু আপনার এবং আপনার বাচ্চার দুজনেরই ক্ষতি হয়। নমস্কার। আমার মনে হয় আমাদের টপিক মোটামুটি আমি কভার করতে পেরেছি। ধন্যবাদ। আশা করি আবার অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।